চলে এসেছি আরেকটা নতুন ব্লগে। তো আজকে অফিস থেকে এসে খুবই ইচ্ছা করছিল কোথাও বাইরে আউটিং করার। তো এখানে একটা রেস্টুরেন্ট আছে, এরোপ্লেন রেস্টুরেন্ট বলে এটাকে। তোমরা নেটেও সার্চ করতে পারো, ড্রিম অফ লাইফস বা অমনি কিছু একটা নাম আছে। আমিও ফার্স্ট টাইম যাচ্ছি, তোমাদেরকে সব আপডেট দেবো। দেখো আমি এভাবে জাস্ট রেডি হয়েছি ড্রেসে, কেমন লাগছে। বর এখন আয়নায় নিচের মুখ দেখছে, তো এবার বেরোচ্ছি। আর সাথে ওর ফ্রেন্ড অ্যান্ড ওর ওয়াইফ ওয়েট করছে। তো চলো বাকি আপডেট তোমাদেরকে যেতে দেবো। সো এই রাস্তাটা দেখো তোমরা, এই টানেলটা, এটা প্রচুর মনে হয় কি এটা দেখে আমার পুরো হলিউড মুভির মতো লাগে। আমার এই জায়গাটা এত সুন্দর, এটা কি সামনে কি এটা করবে বক্সটায় কি আছে এখন এটা আমরা উৎপাদন করতে পারিনি। এটাতে খাবার এসছে আমাদের, দেখি কি থাকে। So sizzler. So it's our welcome drink and it's tandoori and it's so tasty, yummy. So this is our starter. Main course is pending. So starterটা খুবই ভালো ছিল, আমাদের খুব ভালো লেগেছে। এবার আমরা মেন কোর্সের জন্য ওয়েট করছি, দেখি কেমন হয়, তারপরে তোমাদেরকে আবার রিভিউ দেবো। তো জাস্ট মেন কোর্স আমরা স্টার্ট করবো দেখতে পাচ্ছ। তো আমাদের মেন কোর্স চলে এসছে। এ দেখো নুডলস, চিকেন মিক্স নুডলস, এটা হচ্ছে তোমার চিকেন ফ্রাইড রাইস, এটা হচ্ছে তোমার বাটার নান, আর এটা হচ্ছে মুগ কি যেন বেমিশাল, এটা আমিও ফার্স্ট টাইম ট্রাই করবো। তো আর এটা দিয়েছে তোমার স্যালাড, এটা ইনক্লুড ছিল খাবারে। তো দেখতে পাচ্ছ খাবারের কোয়ালিটিগুলো দেখে তো খুব ভালো লাগছে। এবার টেস্ট করে বলবো। স্টার্টার খুবই ভালো ছিল। এবার দেখি মেন কোর্স। তো আমাদের খাওয়া হয়ে গেছে। এটা হচ্ছে পুরো ভেতরটা। এবার আমরা যাবো গার্ডেন এরিয়া। So this side of garden area. এখানে সবাই বসে খেতে পারবে। আমার এক্সপিরিয়েন্স এখানে খুবই ভালো, দেখতেই পাচ্ছি এখনো ঘুরছি। মানে এটা একটা পুরো মানে টাইম কাটানোর জন্য, ইভিনিং রিল্যাক্স করার জন্য বেস্ট প্লেস। তো হোপ তোমরা যদি গুরগাঁও আসো এখানে একবার